প্রিয় দর্শক, দেখুন পাখির দোকানে এসেছি। দেখুন আল্লাহ কি সুন্দর পাখি সৃষ্টি করেছে আমাদেরকে মনে আনন্দ দেওয়ার জন্য। কত সুন্দর পাখিগুলো কিচিরমিচির ডেকে আল্লাহকে ডাকছে। এখানে অনেক রকমের পাখি আছে। এটা একটা পাখির দোকান। পাখির দোকানে পাখিরা কিচিরমিচির করছে, আল্লাহকে ডাকছে। সাথে সাথে মন ভালো করতে হলে কখনো পাখির দোকানে আসবেন, পাখি দেখবেন, মন ভরে যাবে। আমরা তো শহরে থাকি, পাখি দেখি না ঘরে। পাখির দোকানে আসলে অবশ্যই অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায়। পাখি দেখে মনটা আনন্দিত করে নিতে পারবেন। দেখুন কত রঙের পাখি। ওনাদের দেখি কবুতর আছে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।